নিউমোনিয়া বলতে কি বোঝায় এবং নিউমোনিয়া হলে চিকিৎসা কি, এর লক্ষণ কি এবং সাধারণ ঠান্ডা কাশি লাগলে কি করণীয় আছে। সর্বপ্রথমে আমি বলতে চাই যে নিউমোনিয়ার ব্যাপারে এখন শীতকাল চলছে, ঠান্ডা কাশি চারিদিকে লেগে আছে এবং শিশুদের ক্ষেত্রে এটা আরও বেশি এফেক্ট করছে। তো নিউমোনিয়া এটা সাধারণ কাশির ঠান্ডা কাশির চাইতে একটু ভয়ঙ্কর বা একটু মারাত্মক আকারে হয়ে থাকে। সাধারণ কাশি ধরেন যে শিশুরা কাশবে বা একটু হাঁচি দেবে বা সর্দি হবে বা নাক বন্ধ হয়ে থাকবে সেটা। আর নিউমোনিয়া হচ্ছে তার চাইতে একটু মারাত্মক আকারে, অর্থাৎ তার ঘন ঘন শ্বাস নেবে, তার শ্বাসকষ্ট হবে এবং তার বুকের খাঁচা ওঠানামা করবে ঘন ঘন এবং সে খেতে পারবে না, জ্বর হবে তীব্র, তার খিঁচুনি হতে পারে বা তার ক্ষুধামন্দ হতে পারে, সে অস্থিরতায় ভুগতে পারে এরকম ধরনের, এবং দেখতে সে খুবই অসুস্থ মনে হবে। তো এইগুলো হলে বুঝতে হবে তার নিউমোনিয়া হয়েছে এবং যদি মারাত্মক আকারে চলে যায় তাহলে কিন্তু তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দিতে হবে। আদারওয়াইজ সাধারণভাবে তাকে অ্যান্টিবায়োটিক বা কাশির ওষুধ দিয়ে এবং নাকটা পরিষ্কার করার জন্য নাকের ড্রপ দিয়ে তাকে চিকিৎসা করা যেতে পারে। এতে অনেক বাচ্চারাই ভালো হয়ে যায়।